দেরি করে 7:20-তে ট্রেন দিয়ে দিয়েছিল, এই 7:26 নাগাদ ছেড়ে দিল। কিছু করে ডাইরেক্ট বিষ্ণুপুর চলে যাব। সেখানে আমাদের বিষ্ণুপুর ইউথ হোস্টেলে ঘর বুক করা রয়েছে, তো সেখানে আমরা থাকবো। তার আগে কামারপুকুর টুকুরগুলো দেখে নেবো। এই তো প্ল্যান, সুন্দর করে সাজানো সেখানে। এখানটায় হ্যালো গাইস, এখন খুব ভোরবেলা, এখন বাজে ভোর 5টা। ঘুম থেকে উঠলাম। আজকে আমরা ঘুরতে যাব। আজকে আমরা যাব কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর। তো ওয়েলকাম টু মাই চ্যানেল ব্লগিং অত্রিশ। তো চলুন আজকের ব্লগ শুরু করা যাক। এবার আমরা রেডি হব, প্রস্তুত হব, একটু ফ্রেশ হয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। তো আপনাদের সাথে আমরা এখান থেকে বাসে করে হাওড়া যাব এবং হাওড়া থেকে গোঘাট লোকাল ধরবো, ঠিক আছে? সেখান থেকে আমরা গোঘাট লোকাল ধরে লোকালে করে গোঘাট যাব। গিয়ে সেখান থেকে আমরা কামারপুকুর, জয়রামবাটি ঘুরবো। ঘুরে সেখান থেকে বাস বা অটো কিছু করে ডাইরেক্ট বিষ্ণুপুর চলে যাব। সেখানে আমাদের বিষ্ণুপুর ইউথ হোস্টেলে ঘর বুক করা রয়েছে, তো সেখানে আমরা থাকবো। তার আগে কামারপুকুর টুকুরগুলো দেখে নেবো। এই তো প্ল্যান। তার পরের দিন মানে আগামীকাল সকালবেলায় বিষ্ণুপুর থেকে টেকে বিকেলে আমাদের বিষ্ণুপুর জাংশন থেকে ট্রেন আছে রূপসী বাংলা এক্সপ্রেস, তাতে করে ফিরবো। তো এই তো আমাদের প্ল্যান রেখেছি। এখন ট্রাভেলের ব্যাপার, প্ল্যান চেঞ্জ হতেই পারে, কখন কী হবে তো বলা যায় না। চলো দেখা যাক। তো ট্রেনে উঠে দেখা হচ্ছে, টাটা। সো গাইজ, এখন বাজে 7:30। 7:25-এ আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে হাওড়া থেকে। প্রথমে আমরা বাসে করে হাওড়া এলাম। হাওড়া থেকে আপনার টিকিট কাটলাম, কেটে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে। তারপরে দেখলাম আমাদের ট্রেন ঢুকলো, তো দেরি না করে ট্রেনে উঠে পড়লাম এবং খুব দেরি করে 7:20-তে ট্রেন দিয়ে দিয়েছিল, এই 7:26 নাগাদ ছেড়ে দিল। তো এখন আমরা যাচ্ছি। তো গিয়ে গোঘাট পৌঁছে দেখা হচ্ছে, কি না হয় আমরা কোথায় যাই, কি করি সমস্ত। তো আমরা গোঘাট পৌঁছে আর দেরি করিনি, তো 2-4টে এরকম সেলফি তুলে, আর ভিডিও করার সুযোগ হয়ে ওঠেনি, 2-4টে সেলফি তুলে আমরা সব টোটোর রওনা দিলাম করে আমরা ডাইরেক্ট কামারপুকুর গেলাম। তো গাইস, কামারপুকুরে রামকৃষ্ণ মঠ, যেটা মানে রামকৃষ্ণদেবের যে বাড়ি, সেখানে গিয়ে মানে দেখলাম আমরা কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা অ্যালাউ নেই। সেই জন্য আমরা আর কি সেখানে কোনো ছবি তুলে উঠতে পারিনি, তো তার জন্য ক্ষমা করবেন। তো হ্যাঁ, সেখানে গিয়ে কী করলাম সেটা আপনাদের অবশ্যই বলবো। আমরা কামারপুকুর গেলাম, গিয়ে সেখানে বাবার মন্দির পরিদর্শন করলাম। মন্দির পরিদর্শন করে তারপরে আমাদের তো খাওয়া দাওয়ার কিছু আনা ছিল না, তো সেই জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে ওই কামারপুকুর মন্দিরের যে ভোগ দেয় সেখানেই ভোগ খাবো। তো সেখানে গিয়েই আমরা সেখানকার ভোগ খেলাম। সেখানকার ভোগ কিন্তু অসাধারণ ছিল, মানে সেই ধরনের স্বাদ, সেই ধরনের সুন্দর। সেটাও আমরা আপনাদের দেখাতে পারলাম না, কারণ সেখানে ভোগের জায়গাতেও ছবি তোলা নিষিদ্ধ। এরপর কামারপুকুরের কিছু সাইট সিন ছিল, সেখানে আমরা গেলাম ঘুরতে। তো এটা হচ্ছে রামকৃষ্ণদেবের আদি বাড়ি ছিল, মানে এখানে নাকি ভিক্ষা মা থাকতো তার, সেই বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই কামারপুকুরে একটা কালী মন্দির ছিল, সেটারও ছবি আপনারা এখন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সেখানে ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি, আসলে অনেকজন ছিল এবং অনেক ডিনয়েস ছিল, তো মানে অনেক কথাবার্তা শোনা যাচ্ছিলো, মানে ভিডিওটা তুলেছিলাম কিন্তু ঠিকঠাকভাবে ওঠেনি, সেই জন্য আমরা ফটোই দেখাচ্ছি আপনাদের, দেখুন। এটা হচ্ছে কামারপুকুরের একটা মন্দিরে আমি গিয়েছিলাম। সেই মন্দিরে দেখলাম যে অনেক কিছু ছবি টবি দেওয়া রয়েছে, সুন্দর করে সাজানো রয়েছে।
সেই জিনিসটা ভিডিও তুলেছি, দেখুন কি সুন্দর করে সাজানো সেখানে। এখানটায় রামকৃষ্ণের পুরো জন্ম কাহিনীটাই বর্ণনা করা রয়েছে, দেখুন, দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে কামারপুকুর বিষ্ণু মন্দির। এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামারপুকুর শিব মন্দির। কামারপুকুরের সমস্ত দর্শনীয় স্থান দেখার পর আমরা ডাইরেক্ট সেখান থেকে অটো করে চলে গেলাম জয়রামবাটি। জয়রামবাটিতে গিয়েও একই অবস্থা, সেখানেও কোনো ফটোগ্রাফি অ্যালাউ ছিল না বলে আমরা ফটো করতে পারিনি, তো কিছু করার নেই। তারপরে জয়রামবাটি ঘুরে টুরে আমরা এই ঝিলটার সামনে চলে এসেছিলাম। এইখানেই নাকি মা শারদা পুজো মানে এসে স্নান করতো প্রত্যেক দিন। এরপরে আমরা এখান থেকে অটো ধরলাম, অটো ধরে লং ডিস্টেন্স ট্রাভেল করলাম করে আমরা অনেকক্ষণ, ঘন্টার পর আমরা অটো ধরেছিলাম তখন 5:30 বাজে, আমাদের পৌঁছতে পৌঁছতে রাত 9:30 প্রায় হয়ে গিয়েছিলো। তো সেখানে আমরা পৌঁছানোর পর বিষ্ণুপুরী উত্তরস্থলে পৌঁছালাম, গিয়ে সেখানে খাবার দাবারের রাস্তার ব্যবস্থা করলাম, ব্যবস্থাপনা করে আর কি আর কোনো ওখানে যে ঘুরে দেখাবো তার সুযোগ পাইনি, কারণ বুঝতেই পারছেন অনেক রাত করে ফিরেছি, রাত করে ফিরে খুব টায়ার্ড ছিলাম সারাদিন ট্রাভেল করে, তো রাতেই সেখানে খাওয়া দাওয়া করে আর কি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে অনেক ভোর ভোর উঠে পড়েছিলাম। তো এই ছিল আমাদের ফার্স্ট দিনের যাত্রা। তো আমার এই ব্লগ আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, এবং অবশ্যই শেয়ার করবেন, এবং যারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। এরপরে আসবে এর পার্ট 2, অর্থাৎ বিষ্ণুপুরে আমরা কীরকম ঘুরলাম, কী করলাম, সেই সমস্ত নিয়ে আরেকটা ব্লগ আসবে পার্ট 2। সেটার জন্য কারা কারা অপেক্ষায় আছেন, কারা কারা অপেক্ষায় থাকবেন কমেন্টে জানান। যত বেশি কমেন্ট আসবে যে তাড়াতাড়ি দাও তত তাড়াতাড়ি দেবো, কথা দিলাম। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।